এখানে আপনার আমাদের বন বিভাগ থেকে প্রায় ৫ লক্ষ বীজ সরবরাহ করা হয়েছে, যার ৫ লক্ষ বীজের সমন্বয়ে প্রায় ৩,৫০০ সিড বল তৈরি করা হয়েছে, যার ওজন প্রায় ১ টন, এবং এগুলো এখানে সিড বলগুলো ড্রপিং করা হয়েছে। আশা করা যাচ্ছে যে এই ধরনের বনায়নের মাধ্যমে আমাদের যে বিরল প্রকৃতির গাছগুলো সেগুলো রক্ষা পাবে। আর সেই সাথে সাথে আপনারা জানেন যে বিমান বাহিনী এই উদ্যোগ, বিমান বাহিনী এবং অবশ্যই বাংলাদেশ বন বিভাগের যৌথ উদ্যোগে যে সিড ড্রপিংয়ের কার্যক্রম আজকে পরিচালনা করা হলো, এটা একটা পার্বত্য অঞ্চলের জন্য একটা মাইলফলক হয়ে থাকবে। এবং সেই সাথে সাথে বিমান বাহিনী আশা করা যাচ্ছে ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম দেশের অর্থ সামাজিক উন্নয়ন বা পরিবেশগত উন্নয়নের কার্যক্রম কন্টিনিউ করবে, পরিচালনা করে যাবে ইনশাআল্লাহ।